झाड़ू मेरे भर बाबू पापा घुमाचे तो उठे नहीं झाड़ू मारा है रग मोचाओ है रग मुछी घर टाइम रग मुछब शुद्ध झाड़ू टा मारा रग मोचाटा है तो जैक ये रगटा मुछे नब कारण बाबू पापा कौन उठबे जानी ना साढ़े एगारोटा बेजे गए एखो तो देखी घुमाचे तो जैक जख उठबे तक झाड़ू मेरे वो घर खाली मुछे नब ए बैर घर मुछब तपर ये रान्नाघर मोछामुछी करब कारण एदी के साढ़े एगारोटा बेजे गए रान्ना बानना करते करते मोटामोटी एक टाइम लेगे जाए यूट्यूबर काज तो थके तर निजे भिडियो हेना तेना अनेक किस तो बसे थकते गाँवना और कल के रेर बेला सब्जी काटा हो गो से एक देखो हमें फ्रिज खुलते जा तो जो सब्जी करब तक तो देखते ही पाने और भात हाँड़ी एखो पर्त धोआ नहीं कटा बसन पड़े आखने भात हाँड़ी आज रान्नाघर एक मोछामुछि करब रेर बेला रान्ना बानना मुछे रखा हो तो ये मोछाते रान्ना करते पारबो ना आमी जाइ होक बासन धोबो रान्नाघर मुछबो आगे ओ बाइरेर हलघर मुछबो तारपरेई आर कि रान्नाघर मुछबो तारपरे रान्ना बान्ना करबो तो चलुन ब्लगटा देखते थाकुन आर संगे थाकुन सारा दिनटा कि कि करछि सेगुलो सब किछु आपनादेर साथे शेयर करबो तार जन्नो आमार संगे थाकुन तो बंधुरा ओखाने आमी भात चापिये दियेछि घरे एकटुखानि ओई माने कष्ट निये सब होच्छे कष्ट निये रान्ना होच्छे कष्ट निये शर्ट भिडियो बानाच्छिलाम एखन एकटु और ये चोखे नीचे गुलो हल्का हल्का मैं घुमाची रेस्ट निची भलो मंद एक खाची ताओ हल्का हल्का चोखे नीचे गुलो हल्का ये हो जाए भितरे भितरे कि होच्छे बुझते मुख तो साराक्षण तेत हो जाए शरीर उइकनेस काज करछे रगटा मुछे एत हाँपाच्छिलाम कि बोलबो तो जैक कि होच्छे किछु बुझते सब तो ठीक ठाक ही करछी ताओ कि होच्छे किछु बुझते जैक शर्ट भिडियो बनाच्छिलाम कारण सब एकदम बाड़े ना तो से ही शर्ट भिडियो कि बना जाते सबटा एक बाढ़े और ये हमें भात चापिए दिए शर्ट भिडियो बना तो भात हो गए सकाल बेला जो कथा बोल तक यहाँ हल्का एकटू फोला फोला लगे एख बोझा जा बुझते जैक अपन बिरक्त लागे जे एक घेमी बार बार से ही हो से ही शुना और बोलो ना आजकल मत ये शेष आर जो को समय व्यथा है तक आरोप बोलते परि बाट आजकल मत ये शेष और एखे भात तो देखाल अपन भाते एक डिम दिए दीजिए डिमटे धुए दिए दिए एक डिम तो आलदा सिद्ध कर ला डिमटा भलोक प्रेसार कूकारे धुए प्रेसार कूकारे भलोक धुए तरपे दिए दीची सिद्ध हो गए और भात फैन झाड़ तो ये पालंग शाक काटा गए पालंग शाकटे केटे रातर बेला रेखे देा हो এখানে এই দেখুন বেগুন তারপরে গাজর আলু এগুলো সব টমেটো এগুলো সব কেটে নেওয়া হয়েছে সব রাতের বেলায় কেটে নেওয়া হয়েছিল আর আজকে একটু মুগের ডাল করব কালকে ফুলকপি সবজি কেটে ফেলেছি তার ফলে ফুলকপিটা আমার রেখে দেওয়া হয়নি দুটো অন্তত রেখে দিলেও ছুটি ছুটি করে ফুলগুলো নিলে বেশ ভালোই হতো তো যাই হোক করে ফেলেছি আর কি হবে কিছু করারও নেই আর বাজারে যাওয়ার মতো এখন বাড়িতে সেরকম কেউ নেই সবাই চলে গেছে বাবু পাপা কিছুক্ষণ আগেই খেয়ে চলে গেল খাওয়ার পরে এখন ওই ঘরটা পড়ে আছে এখন রগ মুছিনি তো যাই হোক এই দিয়েই বানিয়ে নেব পালং শাকের সবজি মুগের ডাল আর আমাকে এখন বিনস আর গাজরগুলো কাটতে হবে ওগুলো এখনো মানে রাতের বেলা কেটে রাখা হয়নি গরম হচ্ছে কেন বুঝতে পারছি না মানে ঘাম ঘাম মনে হচ্ছে মানে ঘেমে যাচ্ছি জানো এইরকম মনে হচ্ছে যাই হোক তো চলুন ফ্যানটা ঝেড়ে নিই ভাতটা যে গেলে হয়ে গেছে ফ্যানটা ঝেড়ে নিই আর আগে প্রথমে ডিমটা বার করে নেব ডিমটা বার করে তারপরেই ফ্যানটা ঝাড়বো তাহলে আমার ডিমটা খাওয়া হয়ে যাবে আর আমি রান্না করতে করতেই আর কি খাওয়া দাওয়াটা সেরে নেবো আলাদা করে বসে বসে যে ডিম খাবো সেটা আর করবো না একটা ডিম ও বেশিক্ষণ লাগবে না এখানে আমি আলুগুলো ভাজতে দেবো ভাজতে দিয়ে ও ডিমটা খেয়ে নেবো
বাদে এলাম এই দেখুন এখানে এখানে বড়ি ভাজতে দিয়ে দিয়েছি বড়ি প্রায় ভাজা হয়েই এসেছে আর এখানে গাজর আছে বিনস আছে এগুলো কেটে এই কাটলাম আর কি কেটে ভেজে নিয়েছি আর এখানে মুগের ডালটা একটু ধুয়ে নিয়েছি যখনই আমি যে ডাল করি সেটা ধুয়েই নিই একটু আর ভাতটা তো হয়েই গেছে আর এখানে এই যে পালং শাকটা সব কিছু দিয়ে আর কি পালং শাকটা হতে দিয়ে দিয়েছিলাম আর এবার এই বড়িগুলো দিয়ে দেবো বড়িগুলো দিয়ে দিলেই পালং শাকটা পুরো রেডি হয়ে যাবে বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব বড়িগুলো দিয়ে দিয়েছি আর একটু জলটা একটু কমবে এতটা জল পালং শাকে রাখবো না আর এখানে মুগের ডালগুলো একটু ভেজে নিচ্ছি কারণ মুগের ডাল একটু ভাজতে হয় না হলে কেমন একটু লাগে তো সেই জন্য মুগের ডালটা মানে ধুয়ে মুগের ডালটা ধুয়ে এই যে ভেজে নিচ্ছি ভেজে এবার এইগুলো দিয়ে সিদ্ধ করতে দেবো সিদ্ধ করে তারপরে মশলাটা করব মশলাটা করে তারপরে ডালটাকে দিয়ে মানে করে নেব তো বন্ধুরা এই যে পালং শাক হয়ে গেছে আর আমি একটু গরম গরম পালং শাক খাবো কারণ এখানটা বেশ বড়ি বড়ি আছে পালং শাক অনেক দিন হয়ে গেল খাইনি কারণ গরমকাল আর দেশের বাড়ি গিয়েছিলাম আর আমি আলু ভক্ত একটু আলু আলু দেখে নিই তো এই যে আর পালং শাকটা থাক এই পালং শাকটা থাক আর এইটা আমি খাবো এখন বসে বসে থাক এখন পালং শাক খেতে বেশ ভালো লাগে সেটা যে কালই হোক আমার গরমকাল শীতকাল যে কালই হোক পালং শাক খেতে দারুণ লাগে তো মোবাইলগুলো সরিয়ে দিই চান করতে চলে গিয়েছিলাম আর আজকে একটু শ্যাম্পু করেছি কারণ দাঁতের জন্য চান করতে মানে দাঁতের জন্য শ্যাম্পু ফ্যাম্পু করিনি তো পুরো চিরুনি আর কি মাথায় দিতে পারছিলাম না আর মুখটা কেমন লাগছে তাই না সিঁদুর না থাকলে মুখগুলো কেমন লাগে কেন কী জানি আর শ্যাম্পু করেছি চুলটা একটু সেই ইয়ে হয়ে আছে যাই হোক এবার সেবা দিয়ে দেবো আমি ভাবলাম একটুখানি কথা বলে নিই বাবারে বাবা অনেকক্ষণ কথা বলিনি তো যাই হোক চুলটা এইরকম থাক এইখানটা তবু হাওয়া পাবে কারণ এইখানটা করে যদি তোয়ালেটা থাকে আর হাওয়া ফাওয়া পাবে না সেই আরও ঠান্ডাটা লাগবে যাই হোক আর শ্যাম্পু করতাম না ওই বললাম যে চুল মানে আজ দেশ থেকে দেশের বাড়ি থেকে এসেছি কতদিন হয়ে গেল ঠান্ডা লেগেছে করে শ্যাম্পুই করিনি আর চিরুনি মানে দিতে পারছিলাম না এত অসুবিধা হচ্ছিলো বিরক্ত লাগছিলো আর কেমন একটা সেই বিচ্ছিরি বিচ্ছিরি লাগছিলো মানে শরীরটা কেমন একটা গরম লাগছিলো যাই হোক আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছি আজকে কিছু একটা কানে বাঁধতে হবে মাকে ফোন করেছিলাম পালং শাক খাওয়ার পরে মাকে ফোন করলাম কারণ আমার বৌদিটাকে যে ভিডিওতে দেখিয়েছিলাম আমার বৌদিটার মেয়ে হয়েছে প্রথমে একটা মেয়ে তারপরে মেয়ের কোলে আবার মেয়ে হয়েছে তো সেই জন্য ওরা কেমন আছে সেটা জানকারি নেবো বলে ফোন করেছিলাম তো সবাই ভালোই আছে আর তারপরে মা বললো তাড়াতাড়ি তাহলে চান করে নিয়ে পরে আবার ফোন করব তো সেই জন্য আবার তাড়াতাড়ি করে আপনাদের সাথে কথা না বলে স্নান করতে চলে গিয়েছিলাম আর এখানে একবার মেঘলা করছে একবার রোদ করছে একবার মেঘলা করছে একবার রোদ করছে তো এই করে করে চলছে তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না যাই হোক এবার ঠাকুরকে সেবা দিয়ে দিই অনেকটাই কথা বললাম তারপরে আবার তো আছি আপনাদের সাথে তো চলুন ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন না দোকো দোকান হবে ছোটবেলায় যখন বর্ষাকালে বৃষ্টি হতো তখন আর বাইরে বেরোতে পারতাম না তো তার ফলে বাড়িতে এই খেলাগুলো হতো এই বসে বসে প্যাঁকাটির একটা খেলা ছিল যেটাকে আমরা অষ্টা বলতাম তো অষ্টা খেলতাম তারপরে আরও অনেক কিছু খেলা ছিল বাঘবন্দি তো আর এই ঘুটি খেলাটা আমরা তো এইগুলোকে ঘুটি খেলা বলি
তো আপনারা কি বলেন একটু কমেন্ট বক্সে বলবেন। তো এই ঘুঁটি খেলাটা তো দারুণ লাগতো, দারুণ লাগতো। কখন যে কিভাবে সময় কেটে যেত বর্ষাকালে, এই খেলা খেলতে বোঝাই যেত না। তো বাবু এইগুলো নিয়ে এসেছে, মানে রাস্তার পাশে থাকে না, পড়ে থাকে না, তো সেইখান থেকে নিয়ে এসে নিজে একা একা খেলছিল। তো একা একা খেলতে খেলতে আমরা ভাবছি যে সেই তো আমরা ছোটোবেলায় কবে খেলেছি, ভাত খেয়ে যখন বসেই আছি তাহলে বাবুর সাথে একটু খেলা যাক। আর খেলবো বলে বসেছি, তাপস বাবু দেখুন কাউকে দিচ্ছে না, আমাদের বসিয়ে রেখে নিজে খেলে যাচ্ছে। আমাদেরও খেলতে ইচ্ছা করছে, কিন্তু ও বলছে যে মানে ও শেখাচ্ছে আমাদের। ভাবুন, আমরাও তো ছোটো ছিলাম, আমরাও তো খেলেছি। তো এইরকম করে বিকালবেলাটা বেশ মজাই লাগছে। আর তারপরে সব তো যে যার আবার কাজে ব্যস্ত হয়ে যাব, আমার সংসারের কাজ, বাবু মান্টু চলে যাবে টিউশানে, তাপসবাবু চলে যাবে কাজে। তো এর ফাঁকে এই যে এইটুকু মানে আনন্দটা, ছোটোবেলায় ফিরে যাওয়ার যে আনন্দটা পেতাম, ঠিক সেই রকমই মানে হচ্ছে যেন ছোটোবেলায় ফিরে গেছি, এত ভালো লাগছে। তো বাবুর এখন হচ্ছে, আর সব থেকে বেশি ভালো লাগে পানিশমেন্টটা, সেই যে হাতে করে মানে নিয়ে তারপরে সেই মারা না, ওইখানটা যা হাসি হতো না, বেশ ভালো লাগতো। যাই হোক, এই খেলাগুলোতে এখন সচরাচর উঠেই গেছে প্রায়। তো কিছু কিছু আছে বাচ্চারা এখনও খেলে, বাট বেশিরভাগটাই খেলে না, সবাই মোবাইল এইসব আর টিভি এইসব নিয়ে বসে থাকে। এখন তো আবার টিভি মানে বাচ্চারা টিভি দেখাটাও কমিয়ে দিয়ে এখন মোবাইলটার দিকে বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন পেয়েছি দেখুন, আর এখন আমি না খেলি আমাকে পানিশমেন্ট দিতে যাচ্ছিল তাপসবাবু, তো এখন তাপসবাবুকে পানিশমেন্ট দিয়ে দিলাম। তো এই খেলতে খেলতেই আমি ব্লগটা শেষ করে দেবো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। দেখা হবে কালকের একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।